কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন, তোমারও প্রকাশ হোক। কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন, উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে। চিরনূতনের দিল ডাক, 25শে বৈশাখ হে নূতন, হে নূতন। দেখা দিয়ে কারবার জন্মেরও প্রথম শুভক্ষণ, হে নূতন। নাই যে দেরি, নাই যে দেরি, শুনছো নাকি চলে চলে জাদু করে বাজলো ফেরি, শুনছো নাকি চলে চলে, দেখছো নাকি এই আলোকে খেলছে হাসি রবির চোখে, দেখছো নাকি এই আলোকে খেলছে
আমারে না লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া টুকরো করে যাচ্ছি আমি ডুবতে রাজি আছি আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা নয় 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 এ মধুর খেলা বারে বারে বাঁধ ভাঙিয়া বন্যা ছুটেছে দারুণ দিনে দিকে দিকে কান্না উঠেছে বারে বারে বাঁধ ভাঙিয়া বন্যা ছুটেছে দারুণ দিনে দিকে দিকে কান্না উঠেছে ওগো রুদ্র দুঃখে রবীন্দ্রনাথ ঠাকুর কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি গাড়ি চালায় বংশীবদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন হাট বসেছে শুক্রবারে বক্সিগঞ্জে পদ্মাপাড়ে জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে উচ্ছে বেগুন পটল মূলো বেটের বোনা ধামা কুলো সর্ষে ছোলা ময়দা আটা শীতের র্যাপার নকশা কাটা ঝাঁঝরি করা বেরি হাটা শহর থেকে সস্তা ছাটা কলসি ভরা এখো গুড়ে মাছি যত বেড়ায় উড়ে ফুলে ফুলে ধরলে ধরলে বা একিবা মেদু বাই তো তিনি হিলো মতুলে কল্লোলে চলি আজা পিকো কিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায় কি জানি কিসে লাগে পান করে হায় হায় ফুলে ফুলে ধলে ধলে বায়ে গিবা মেদু বাই নমস্কার आज
শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমারও নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি কেহ নাহি জানে তব বলেছে যাবো যাবো, রাত বলেছে যাই, সাগর বালে ফুল মিলেছে, আমি তো আর নাই। বলেছে যাবো যাবো, রাত বলেছে যাই, সাগর বলে ফুল মিলেছে, আমি তো আর নাই। বলেছে যাবো যাবো, দুঃখ বলে রইলু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। দুঃখ বলে রইলু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। আমি বলে বিদায়, আমি আর কিছু না চাই। বলেছে যাবো যাবো, বাজে
চোখে ভালো লাগে যাকে তারে দেখব পথের বাঁকে চোখে ভালো লাগে যাকে তারে দেখব পথের বাঁকে তার চচর কেশে পরিয়ে দেব ঝুমকো ডাবার ফুল তার গলার মালার কুসুম কেড়ে করব কানে দুল তারে নাচের তালের ইশারাতে বলবো ভালোবাসি রো মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি এই রাঙা মাটির পথে লো মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি বাঁশি বাজে বুকের মাঝে লো মন লাগে না কাজে লো রইতে নারী ঘরে হলো প্রাণ হলো উদাসী লো মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি এই রাঙা মাটির পথে লো মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি মাদুল বাজে বাজে বাঁশের বাঁশি যোগী ভিখারি অরুণ ক্রান্তিকে যোগী ভিখারি রস বিলাসিনী আমি আহিরিনী রস বিলাসিনী আমি আহিরিনী শ্যামল কিশোর রূপ সরোজিনী অম্বরে হেরে আজ একই যদি পুঞ্জ হে গিরি হে সূর্যালোকে যা কিছু সৎ এবং ভালো যা কিছু সুন্দর তারই মধ্যে বসত করে সেই সওদাগর মা বলে শোন তোরই চলা তোরই কথা বলায় হাসেন আমার রবি ঠাকুর মুখখানি ঝলমলায় ঋতু আসে মাস চলে যায় এবং প্রতিদিনই রবি ঠাকুর নতুন তাকে নতুন করে চিনি তার সমস্ত লেখায় কথায় বিতায় আর গানে রবি ঠাকুর ছড়িয়ে আছেন সবখানে সবখানে নমস্কার। ঢালে কুসুম সুরভ ভার ঢালে বিহগ সুরভ সার ঢালে বিন্দু অমৃত ধাম বিমল রজত ভাতি রে মন্দ মন্দ ভৃঙ্গ গুঞ্জে অয়ুত কুসুম কুঞ্জে কুঞ্জে মন্দ
কবিতা লেখাটা আমাকে শেখাতে যদি, গড়তাম এক স্বপ্নের মঞ্জির। ফুল তুলে সুতা ফিরে যায় আনমনে, কোনোখানে তার হারাতেও নেই মানা। যে ছবি রয়েছে শান্তির নিকেতনে, সবটুকু লিখে দিও তুমি চিঠিখানা। গোলাপি মনে রং মাখা নীল খামে, বিকেলের ডাকে পাঠালাম এই চিঠি। আমি থাকি ঘন ছায়া ঘেরা মৌগ্রামে, ইতি আদরে তোমারই সেই ছোট মিঠি। নমস্কার। গ্রামে নিয়ে যাব
শহর তোকে লাচায় কোদায়, ব্রিজ বানিয়ে শোয়া করায়, রাস্তা বানিয়ে রোদে পোড়ায়, সে যাতনা আর না সহিব। ও রবি ঠাকুর হে, ওর পিঠে একটু হাত বুলিয়ে দাও না। এই বসে খেয়ে গ্রামে নিয়ে যাব। গ্রামে দুয়ার লাগবে ভালো, মানুষরা কালো কালো, মাটির উঠান ঘরকে চলো, শহর পানে আর যেতে নাই দিব। ও রবি ঠাকুর হে, তোকে ই বসে খেয়ে গ্রামে নিয়ে যাব। তোকে সাহস দিব, পিড়িত দিব, কাঁঠাল পিড়ি পেতে দিব, ঘিজিঙ্গিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, সেগুন ফুলের টুপুর দিব, শালমাউলের ছায়া দিব। ঠাকুর পেন নাম হই, কোনো কথা আর না শুনব। ও রবি ঠাকুর হে, তোকে ই বসে খেয়ে গ্রামে নিয়ে যাব। নমস্কার। চাঁদের বুড়ি, রবীন্দ্রনাথ ঠাকুর। একটা ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে 700,000 সাদা সুতোর জাল বনেছে, হয় না উনুন সারা, ফোন ছিল তার ধরবে জালে 1,000 কোটি তারা। নমস্কার। এই 1,000 কোটি তারা অবশ্যই ফুটবে আমাদের এই পরবর্তী যে উত্তরসূরিরা বড় হচ্ছে তারা ফোটাবে। হয়তো এটা ওর প্রথম মাইকের সামনে বলা, হয়তো এরকম করে বলতে বলতে একদিন ভালো আবৃত্তিকার হয়ে উঠতে পারবে হয়তো। 9টা বাজায় থামলো যখন, কেমন করে শুই, দেরি বলে নেই তোমা কিচ্ছুই, তাধিন তাধিন তাধিন, যত জানিস রূপ কথা মা, সব যদি যাস বলে, রাত হবে না, রাত যাবে না চলে, সময় যদি ফুরোয় তবে ফুরোয় না তো খেলা, ফুরোয় না তো গল্প বলার বেলা, তাধিন তাধিন তাধিন। নমস্কার। বাহ, খুব সুন্দর। ঠিক আছে। অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল, একই আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। তাই দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা, দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা, আকুল চঞ্চল নাচে সংসার, আকুল চঞ্চল নাচে সংসার, কুহারে হৃদয় বিহঙ্গ বিপুল তরঙ্গ রে।
আমরা যাকে বলি, কিন্তু তারপরেও তিনি কিন্তু দোষে গুণে একজন রক্ত মাংসের মানুষ। তাই তার কিছু অজানা অচেনা দিক আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ছুটি। আমার রবীন্দ্রনাথ ধরনীর আর কোনো কবি কি তার স্ত্রীকে ছুটি বলে ভাবতে পেরেছেন? তুমি এ ব্যাপারেও অনন্য। তোমার কাছে এতদিন পরে একটা ছোট্ট প্রশ্ন আছে। সত্যি করে বলো তো, তুমি কিসের থেকে, কোথায়, কার মধ্যে চেয়েছিলে তোমার ছুটি? আমি জানি ছুটি চেয়েছিলে তোমার আমার সম্পর্কের সব স্বাভাবিক অনুপুঙ্খ থেকে। যেদিন তোমার প্রথম চিঠিটি এলো আমার হাতে, তুমি তখন বছর 23-এর যুবক, আমি বছর 12-র বালিকা। কি জানি কি লিখেছ তুমি? অনেক আদর আর ভালোবাসা পাঠিয়েছ নিশ্চয়। কিন্তু তোমার লেখা কি বুঝতে পারবো আমি? ভয়ে, লজ্জায়, কুণ্ঠায় কাঁপছে আমার আঙ্গুল, ছিঁড়ে ফেললাম খাপ। কি সুন্দর হাতের লেখা তোমার! তুমি লিখেছ, ভাই ছুটি। বিশ্বাস করো রবি ঠাকুর, আমার শিরদাঁড়ার মধ্যে শিরশিরিয়ে উঠেছিল বয়সের সাপ। এ কথা তোমাকে কোনোদিন বলতে পারিনি। আজ এত বছর পরে না বলে থাকতে পারছি না। ভাই, ওই একটি শব্দ কি অন্তহীন ভাবে আন্তরিক, কাছে টেনে নেওয়ার কি অপ্রতিরোধ্য অস্ত্র। অথচ ওই একটি শব্দের আশ্চর্য অভিঘাতে কি অনায়াসে তুমি নিভিয়ে দিলে আমার তাপ, উত্তাপ, আগুন, আমার গনগনে ইচ্ছের সব শিখা, আমার গহন মনের সব জাগরণ। এই করুণ নিষ্ঠুরতা শুধু তোমার পক্ষেই সম্ভব। তুমি যে শব্দের ঈশ্বর। আমার নাম ছিল ভবতারিণী। আমার বাবা বেনি রায় ছিলেন তোমাদের জোড়াসাঁকোর কাছারির কর্মচারী। আমার লেখাপড়া পাঠশালা ছাড়িয়ে বেশি তো যেতে পারেনি। এ মেয়ে তোমার মনে ধরবে কি করে বলো? আমার নতুন নাম রাখা হলো মৃণালিনী। নামটা তো একটা পোশাক, বাইরের আড়াল। ভেতরের মানুষটাকে তুমি জানতে বুঝতে চাওনি কোনোদিন। তেমন কি বা ছিল আমার যে তোমাকে টেনে রাখবো? একবার খুব শখ করে তোমার জন্য সোনার বোতাম গড়িয়ে দিয়েছিলাম। তুমি বলে উঠলে, ছি ছি, পুরুষ মানুষের আবার সোনা পরে, লজ্জার কথা, এই তোমাদের রুচি। আমার নিঃশ্বাস থেমে গেছিল কিছুক্ষণের জন্য। তোমার আমার রুচি সত্যি ছিল অন্যরকম। আমার রুচি চাইতো দিনান্তে একবার অন্তত তুমি আমার নাম ধরে ডাকো। তোমার রুচি বলতো আমি এ বাড়ির ছোট বউ বা রথির মা ছাড়া আর কিছু না। তোমার রুচির আরো একটা উদাহরণ তোমায় দিতে পারি। হে আমার রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বড় মেয়ে বেলার সবে বিয়ে হয়েছে। ওর জন্যে সারাদিন মন কেমন করে আমার। সব কাজের অকাজের ফাঁকে মনে পড়ে বেলার মুখ। ছোট্ট মেয়ে রানী তখন আমার নিঃসঙ্গ জীবনের একমাত্র আলো। ওকে নিয়ে কাটছে আমার সমস্ত দিন। তুমি হঠাৎ একদিন বললে, 3 দিন পরে রানীর বিয়ে ঠিক করে এলাম। আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি তোমার কথা। রানীকে আমার বুক থেকে ছিনিয়ে নিয়ে তুমি চলে গেলে। ওর বয়স তখন 11। একদিকে তোমার মৃত বৌঠান কাদম্বরী দেবীর টান, অন্যদিকে মেজ বৌঠান জ্ঞানদা নন্দিনীর প্রভাব। তোমার জীবনে এই দুই প্রাবল্যের মাঝে ক্রমে ধ্বংস লুপ্ত হয়ে গিয়েছিলাম আমি, তোমার ছোট বউ, তোমার ছুটি। তুমি তো ক্রমশ ছুটিই চেয়েছিলে। সেই ছুটি দিতে আমি কি খুব দেরি করে ফেলেছিলাম ঠাকুর? আমার শরীর ক্রমশ মিলিয়ে যাচ্ছে বিছানায়, যন্ত্রণায় কাতর আমি। আচ্ছা হয়ে আসছে দৃষ্টি, আর তখনও তোমারই ওষুধে চলছে আমার চিকিৎসা, তোমারই দেওয়া হোমিওপ্যাথিক ওষুধ। তুমিই আমার ডাক্তার। তোমার সেই প্রেম আমি গ্রহণ করেছিলাম।
কৃতজ্ঞ বোধ করেছিলাম আমার শেষ সৌভাগ্যের কাছে। তারপর একদিন রথিকে নিয়ে এলে আমার বিছানার পাশে, সেও তো তোমার প্রেম কবি। রথের দিকে শুধু তাকিয়ে রইলাম, তখন যে আমার জিভ আর নড়ছে না, শুধু গোগানি ছাড়া সব শব্দ ত্যাগ করে গেছে তখন। আরো একটু কথা আছে এখনো তোমার উদ্দেশ্যে। আমার শরীর তখনও যেটুকু অবশিষ্ট ছিল জ্বলছে চিতায়, শ্মশানে। কোথায় ছিলে তুমি? রথিকেও আসতে দাওনি, তার কোমল হৃদয় ব্যথা পাবে বলে। হয়তো এই লাইনগুলোই তখন আমার উদ্দেশ্যে লিখছিলে তুমি, যখন পড়ছিল আমার দেহ তোমার কাছ থেকে অনেক দূরে। বেদনার দ্বীপ হতে কখন নীরবে অগ্নিশিখা নিভে গিয়ে থাকে যদি, ক্ষমা করো তবে। আমার রবি ঠাকুর, আমার কাছে ক্ষমা চেয়ে লজ্জা দিও না আমায়। একটি মাত্র চিঠিতে একটি মাত্র চুম্বন পাঠিয়েছিলে তুমি আমায়, তারপর চুম্বনটিকে উড়িয়ে দিয়েছিলে তোমার মুখর কলমের অনিশ্চিত আঁচড়ে। এর পরেও ক্ষমা চাও আমার রবীন্দ্রনাথ। নমস্কার। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। দর্শনগীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে। কদম্ব বন গভীর মোহন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার দাও, পাঠালে তাহারে ইন্দ্রলোকে অমৃত বাণীর বার্তা। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার দাও, পাঠালে তাহারে ইন্দ্রলোকে অমৃত বাণীর বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো জীর্ণ, নবঙ্কুর জয় পতাকায় ধরাতল সমকীর্ণ। ছিন্ন হয়েছে বন্ধন বন্দির, ছিন্ন হয়েছে বন্ধন বন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। রাগী দেহি ভবতি ভিক্ষাম, বলি দাঁড়ালে রাজ ভিখারি, খুলিল না দ্বার পেলে না ভিক্ষা, দ্বারে দ্বারে ভয়ে দাঁড়ি, বলিলে দেবে না, লহ তবে দান, ভিক্ষা পূর্ণ আমার এ প্রাণ।
দিল না ভিক্ষা নিল না গো দান, ফিরিয়া চলিল যোগী। হে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগি। নমস্কার। তোর সাথে ক্ষুধার অন্ন মাগি, তুমি সুধার দেবতা। ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চির বৈরাগী। আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে, মোহ ঘুম পড়ি উঠিল শিহরি, চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী।